বন্ধুরা, টমি স্কুলে যাচ্ছিল। তখন তাকে দেখে অন্য বিড়ালরা হাসতে থাকে। দেখে সে কষ্ট পায়, তাই স্কুল থেকে চলে আসে। স্কুল থেকে এসে সে জামা কিনতে যায়, কিন্তু তার কাছে কোনো টাকাই থাকে না। জামা কেনার জন্য সে চকলেট ও বিস্কুট বিক্রি করতে থাকে। জামা কেনার টাকা হয় না, তাই সে বোতল বেচতে থাকে। সে অনেকদিন কাজ করার জন্য তার কাছে অনেক টাকা হয়ে যায়। এই টাকা দিয়ে সে সুন্দর একটি জামা কিনে ফেলে। সে জামাটি পরে খুশি মনে স্কুলে চলে যায়। তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। বন্ধুরা, তোমরাও যদি এরকম একটি সুন্দর জামা কিনতে যাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দাও। আর কার কার কাছে নতুন জামা আছে তা কমেন্টে জানিয়ে দাও।